আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। এর আগে একটা ভিডিও করেছিলাম যে আমাদের ছাগলগুলাকে কৃমিনাশক করানো হয়েছে। কৃমিনাশক করানোর পরে যে বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনাদের ছাগলগুলাকে আপনারা লিভার টনিক এবং জিঙ্ক খাইয়ে দিবেন। কারণ হচ্ছে কৃমি যখন ছাগলের লিভারে আক্রমণ করে অনেক সময় ফোঁটা করে ফেলে, ক্ষতর সৃষ্টি করে, এগুলা নিরাময়ে কিন্তু লিভার টনিক কাজ করে এবং জিঙ্কেরও একটা বিশেষ ভূমিকা রয়েছে। তাই অবশ্যই আমাদেরকে জিঙ্ক এবং লিভার টনিক দিতে হবে সঠিক সময়ে। শুধু যে কৃমিনাশক করানোর পরেই আমরা জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াবো, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আমরা এটা একটা রুটিন করে খাওয়াতে পারি, 3 মাস অন্তর খাওয়াতে পারি, 2 মাস অন্তর খাওয়াতে পারি। এগুলো যদি খাওয়াই তাহলে আমাদের ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে এবং এদের প্রোডাকশনও ভালো হবে। আবার অনেক সময় দেখা যায় যে ছাগলের লোম উস্কো খুস্কো হয়ে গেছে, ছাগলের ডায়রিয়া হচ্ছে। ছাগলের যদি ডায়রিয়া হয় সেক্ষেত্রে আপনারা জিঙ্ক যদি খাওয়ান তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমাদের কাজ করতে হবে। আপনারা ছাগলকে যে জিঙ্ক এবং লিভার টনিক দিবেন এগুলা কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এগুলার খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা কোম্পানি ভেদে এক একটার এক এক নিয়ম হয়। কোনো কোম্পানি আছে যে 1 মিলি খাওয়াতে বলে, কিছু কোম্পানি আছে যে 5 মিলি খাওয়াতে বলে, আবার কিছু কোম্পানি আছে যে 10 থেকে 15 মিলিও বলে। তো এগুলা কোম্পানির উপরে ভ্যারি করে। আপনারা কোম্পানির নিয়ম অনুযায়ী ছাগলকে খাওয়াবেন এবং একটা রুটিন মেনে খাওয়াবেন। সকালে খালি পেটে খাওয়াতে পারেন অথবা ভরা পেটেও খাওয়াতে পারেন। আপনার 6-7 দিন খাওয়ালেই এনাফ। আপনারা প্রতিটা ছাগলকে এভাবে 6-7 দিন খাওয়াবেন, আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমাদের ছাগলগুলোর মধ্যে থেকে এই যে মাঝখানে যে ছাগল শিরোহিটা দেখতেছেন, এই শিরোহিটার কিন্তু এখন পেটে বাচ্চা আছে। আপনারা একটু লক্ষ্য করে যদি দেখেন, আমাদের ছাগলের লোমগুলা কিন্তু একদম তেলতেলা। যদি এদের জিঙ্কের অভাব থাকতো তাহলে উস্কো খুস্কো থাকতো। এদের দেখেই বোঝা যেত যে এদের সমস্যা আছে, জিঙ্কের সমস্যা আছে অথবা কৃমি হয়েছে। এগুলাকে দেখে কিন্তু এমনটা মনে হচ্ছে না, কারণ এদেরকে নিয়মিত জিঙ্ক এবং কৃমিনাশক করানো হয়। যারা আমরা ছাগল পালন করি আমাদের কিন্তু এই বিষয়গুলা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ আমাদের ছাগলগুলো যদি সুস্থ না থাকে, ঠিকমতো বাচ্চা উৎপাদন না করে, তাহলে কিন্তু লাভ হবে না। কারণ ছাগলের পালনের ক্ষেত্রে ছাগলের বাচ্চাটাই হচ্ছে লাভের অংশ। তাই আমরা সবাই গুরুত্বের সাথে এইসব বিষয়গুলা মেনে চলবো, ছাগলকে ঠিকমতো কেয়ার করব, তাহলেই আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। ছাগলের লোম যদি উস্কো খুস্কো থাকে তাহলে আপনারা বুঝবেন যে ছাগলের জিঙ্কের অভাব রয়েছে এবং এর পেটে কৃমি থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কৃমিনাশক করানোর পরে জিঙ্ক খাইয়ে দিতে পারেন। আর জিঙ্কের অভাব থাকলে কিন্তু হিটে আসবে না তাড়াতাড়ি। তাই যদি হিটে না আসে তাহলে আপনারা জিঙ্ক খাওয়াবেন। এবং জিঙ্কের আরো গুরুত্ব রয়েছে, জিঙ্ক কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনারা যদি জিঙ্ক খাওয়ান তাহলে রোগবালাই কম হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।